উজবেকিস্তানের শিশুদের জন্য ভারতে উৎপাদিত দুটি কফ সিরাপ নিষিদ্ধ করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বুধবার নিজস্ব ওয়েবসাইটে জারি করে সতর্কতা। বিবৃতিতে জানায়, পণ্যের গুণগত মান বজায় রাখতে ব্যর্থ হয়েছে উত্তর প্রদেশের প্রতিষ্ঠান ম্যারিয়ন বায়োটেক। সে কারণেই অ্যামব্রোনোল এবং ডক-1 ম্যাক্স সিরাপ সেবনে হচ্ছে প্রতিক্রিয়া। আর উল্লেখ করে, সিরাপগুলোর ব্যাপারে গেল বছর 22 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে WHO-কে। এরপরই সেগুলো পুনরায় পরীক্ষা করে সংস্থাটির গবেষকরা। তাদের দাবি, নমুনা পরীক্ষায় মিলেছে অতিরিক্ত ডাইথেলিন গ্লাইকোল উপাদান, যা ওষুধকে বিষাক্ত করে তুলেছে, এমনটাই ইঙ্গিত গবেষকদের।